সবচেয়ে শক্তিশালী আর্তনাদ হলো নীরবতা। কারণ যারা নীরবতা পালন করে তারাও একসময় প্রচুর কথা বলতো, কিন্তু এখন বলে না, কারণ তাকে অনেক কথা শেখানো মানুষটা আজ তাকে ছেড়ে চলে গেছে। যে ছেলেটা একসময় বন্ধুদের সাথে আড্ডায় থাকতো মেতে, সেই ছেলেটা এখন একাকিত্ব সময় পালন করতে ভালোবাসে। যে ছেলেটা একসময় বন্ধুদের সাথে হাসি তামাশায় থাকতো মেতে, সেই ছেলেটা এখন নীরবে একা একা কান্না করে। যে ছেলেটা এক সময় দল বেঁধে ঘোরাঘুরিতে থাকতো মেতে, সেই ছেলেটা এখন একাকী হাঁটতে ভালোবাসে। যেই ছেলেটা এক সময় সিগারেটের ধোঁয়াও সহ্য করতে পারতো না, সেই ছেলেটাও আজ রাতের অন্ধকারে কষ্টগুলোকে ধোঁয়ার মতো করে উড়িয়ে দিতে ভালোবাসে। যেই ছেলেটা এক সময় রাতের অন্ধকারে হাঁটতে ভয় পেত, সেই ছেলেটাও আজ রাতের অন্ধকারকে নিজের জীবনের কষ্টের সঙ্গী হিসাবে বেছে নিয়েছে। অবশেষে একটাই কথা বলতে চাই, নীরবতায় পারে কষ্টে থাকা মানুষগুলোকে নিজের মতো করে বাঁচিয়ে রাখতে।